100% পর্যন্ত আমি ওয়াশটা পাচ্ছি এবং ড্রাইটা পাচ্ছি 90 থেকে 95% পর্যন্ত। ওয়াশিং মেশিন 8 কেজি হলে 8 কেজি শুকনো কাপড় আপনার হচ্ছে। অনেকে মনে করেছেন আপনার ভিজা কাপড় পরে 8 কেজি হবে, না, এটা শুকনো কাপড় 8 কেজি হবে। এটা সবথেকে সুবিধা আছে ফ্রন্ট লোডিং এ, আপনার 15 মিনিটে কুইক ওয়াশ হচ্ছে। আপনার হায়ারটা থাকতেছে আপনার লাইফ টাইম মোটর ওয়ারেন্টি এবং সার্ভিস এবং পার্টস ওয়ারেন্টি 2 বছর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আপনাদের আপন প্রাজন নতুন আরও একটি ভিডিওতে। আর এই মুহূর্তে আমরা আছি ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোরে। আর আমরা আছি ডিএনএ স্টোরে। ওয়াশিং মেশিনের কালেকশন সামনে আমাদের রয়েছে। আর আমাদের সাথে আছেন ডিএনএ স্টোরের পক্ষ থেকে মামুন ভাই। তার কাছ থেকে আজকে আমরা এই ওয়াশিং মেশিনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নেব। তো চলুন শুরু করি। আসসালামু আলাইকুম মামুন ভাই। জি ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? জি ভালো আছি, আপনি ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই। আমরা তো আজকে আপনাদের সামনে কিছু ওয়াশিং মেশিনের কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো সম্পর্কে যদি আমাদেরকে একটু ধারণা দিতেন। জি, আপনাদেরকে আজকে আমরা দেখাবো ওয়াশিং মেশিন ফ্রন্ট লোডিং। ওয়াশিং মেশিন ফ্রন্ট লোডিং, যেটা আপনার ওয়াশিং মেশিনের মধ্যে সেরা বলে, কারণ ফ্রন্ট লোডিং এ আপনার যে সুবিধাগুলো পাচ্ছেন এটা আপনার টপ লোডিং এ পাচ্ছেন না। সেক্ষেত্রে আমরা ফ্রন্ট লোডিং এ পাচ্ছি প্রথমেই পাচ্ছি আপনার প্রতিটা ওয়াশিং মেশিন ফ্রন্ট লোডিং এ বিল্ট ইন হিটার, যা আপনার টপ লোডিং এ থাকবে না। এই বিল্ট ইন হিটারটার কারণে ওয়াশিং মেশিনের ওয়াশটা খুবই এবং 100% পর্যন্ত আমি ওয়াশটা পাচ্ছি এবং ড্রাইটা পাচ্ছি 90 থেকে 95% পর্যন্ত, যা টপ লোডিং এ আমরা পাচ্ছি না। আর এটা কোন ব্র্যান্ডের হবে? এটা হচ্ছে আপনার মিয়াকো ব্র্যান্ড আছে, আমাদের হায়ার ব্র্যান্ড আছে। মিয়াকো এবং হায়ার ব্র্যান্ডের হবে। জি, এবং হায়ার ব্র্যান্ড আছে 8 কেজি, এরপরে আপনার 10 কেজি আছে আমাদের কাছে। হায়ার ব্র্যান্ডে আমরা একটা সুবিধা পাচ্ছি যে আপনার লাইফ টাইম মোটর ওয়ারেন্টি, যত বছর আপনার বাসায় ওয়াশিং মেশিন থাকবে তত বছর আপনার মোটর ওয়ারেন্টি পাচ্ছেন। এবং মিয়াকোতে আপনার 10 বছর মোটর ওয়ারেন্টি পাচ্ছেন। মিয়াকোতে হলো 10 বছরের, আর হায়ারে পাচ্ছেন আপনার লাইফ টাইম ওয়ারেন্টি, যত বছর আপনার বাসায় ওয়াশিং মেশিন থাকবে তত বছর আমি ওয়াশিং মেশিনে আপনার মোটর ওয়ারেন্টি পাচ্ছি। এটা ফ্রন্ট লোডিং আপনার হচ্ছে 8 কেজি। এটা হবে 8 কেজি। অনেকে ভাবে যে 8 কেজি কাপড় কি ভিজা না শুকনা, না, এটা আপনার স্বপ্নের শুকনা কাপড় হবে 8 কেজি, আর শুকনা হবে 8 কেজি হবে। ভেজার পর সেটা কত কেজিতে যায় সেটা আপনার ডিপেন্ড করে, কিন্তু আপনার ওয়াশিং মেশিন 8 কেজি হলে 8 কেজি শুকনা কাপড় আপনার হচ্ছে। অনেকে মনে করেছেন আপনার ভিজা কাপড় ভেজার পরে 8 কেজি হবে, না, এটা শুকনা কাপড় 8 কেজি হবে। এরপরে আছে আপনাদের আছে হায়ার ব্র্যান্ডের আছে, এটা আছে টপ লোডিং। এটা হবে টপ লোডিং 8 কেজি। এটা টপ লোডিং, জি, টপ লোডিং সম্পূর্ণ 8 কেজি এবং খুবই একটা ভালো ওয়াশিং মেশিন। টপ লোডিংয়ে পাচ্ছেন আপনার 70 থেকে আপনার 85% পর্যন্ত ড্রাই এবং ওয়াশটা পাচ্ছেন এবং 95% পর্যন্ত। কিন্তু আপনার ফ্রন্ট লোডিংটায় ওয়াশটা পাচ্ছেন 100% পর্যন্ত এবং ড্রাইটা পাচ্ছেন 90 থেকে 95। তো এগুলো মানে অপারেটিং সিস্টেমটা একটু আমাদেরকে বলবেন যে কিভাবে অপারেট করতে হয়। অনেকেই আসলে অপারেট জানে না। ওয়াশিং মেশিন অপারেট খুবই একেবারে ইজি। যেমন ফ্রন্ট লোডিংগুলো আমার কিছুই করতে হচ্ছে না, সব ও নিজে থেকে করে। তারপরও আমরা আরেকটা কাজ করতে পারবো যে প্রতিটা কাপড় অনুযায়ী যেমন আমার এখন কটন কাপড় আছে বাসায়, কটনে আমি দিয়ে দিব, একেবারে ইজিলি হয়ে যাবে। আরেকটা সব থেকে সুবিধা আছে ফ্রন্ট লোডিংয়ে, আপনার 15 মিনিটে কুইক ওয়াশ হচ্ছে। যেমন আমি এক জায়গায় যাব কিন্তু আমার এই কাপড়গুলো ওয়াশ করে যেতে হবে, আমার হাতে সময় আছে 20 মিনিট, আবার সেটা শুকানো একটু ঝামেলাও হয়। হ্যাঁ, সেক্ষেত্রে আমার সময় আছে হাতে 20 মিনিট সময় আছে, আমি একটা কাজ করব, কুইক ওয়াশ আছে আমাদের এখানে, কুইক ওয়াশ আছে 15 মিনিট। এখানে আমি কুইক ওয়াশে 15 মিনিটে আমি কাপড়টা ড্রাই ওয়াশ দুটোটাই আমি একসাথে করতে পারতেছি। আরেকটা সুবিধা আছে বেবি কেয়ার, বাচ্চাদের জন্য আলাদাভাবে কাপড় ওয়াশ করা যাবে। সেক্ষেত্রে আপনি যত্ন সহকারে করা যাবে বেবি কেয়ারে। যে বেবি কেয়ারে দিলে আমার তখন বেবিদের কাপড়গুলো আলাদা, আর ওয়াশিং মেশিনে সব থেকে ভালো হবে যে আলাদা আলাদা কাপড়গুলো দিলে। সেক্ষেত্রে পারে, অনেকে মনে করে যে ওয়াশিং মেশিনে কাপড় নষ্ট হয়ে যায়, সুতা উঠে যায়, না, কিচ্ছু হবে না। আপনার কাপড়টা যেভাবে আছে ওইভাবেই থাকবে, কোনো কাপড়ে সুতা উঠবে না, কিচ্ছু উঠবে না। অনেকে মনে করে যে কুচকিয়ে যায়, না, এ ধরনের কোনো সমস্যা হয় না। তো পিছনে আমরা আরো দুইটা ওয়াশিং মেশিন মনে হয় দেখতে পাচ্ছি, এগুলো যদি একটু ধারণা দিতেন আর কি আমাদের। জি, পিছনে আমাদের আছে দুটো আপনার ডিজনি ব্র্যান্ডের। এই দুটো হবে ডিজনি ব্র্যান্ডের ইটালিয়ান একটা ব্র্যান্ড। ডিজনি হবে ইটালিয়ান একটা ব্র্যান্ড। আপনার এটা 9 কেজি আছে আমাদের কাছে, 8 কেজি আছে, 10 কেজি আছে। টপ লোডিং, এটা হবে টপ লোডিং হবে, এটা হলো 8 কেজি। এটা হবে 8 কেজি। জি, এটাও আপনার সেম আপনার সুবিধাগুলো পাচ্ছেন, 85% পর্যন্ত ড্রাইটা পাচ্ছেন এবং আপনার ওয়াশটা পাচ্ছেন 90 থেকে 95% পর্যন্ত এবং খুবই ভালো একটা ওয়াশিং মেশিন এবং রিজনেবল প্রাইসের ভিতরে আপনার ডিজনিটা আপনার খুবই ভালো একবারে তৈরি করছে। আর ডিজনি পাশের এটা কি 9 কেজি? পাশের এটা হলো 9 কেজি। 9 কেজি, এটাও আপনার টপ লোডিং এবং খুবই ভালো। এবং ড্রামগুলো দেখেন, ডায়মন্ড শেপ ড্রামের ড্রাম। এই ডায়মন্ড শেপ ড্রামের থাকার কারণে আপনার কাপড়গুলো ক্ষতি হয় না, খুবই ভালোভাবে আপনার ওয়াশ হচ্ছে এবং ড্রাইটাও হবে। তো আমরা তো দেখলাম মোটামুটি 5টা দেখলাম, তো এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকছে? আপনার হায়ারটা থাকতেছে আপনার লাইফ টাইম মোটর ওয়ারেন্টি এবং সার্ভিস এবং পার্টস ওয়ারেন্টি 2 বছর।
ডিজনিগুলো থাকতেছে আপনার 5 বছর মোটর ওয়ারেন্টি এবং সার্ভিস ওয়ারেন্টি 1 বছর, পার্টস ওয়ারেন্টি সার্ভিস এবং পার্টস ওয়ারেন্টি 1 বছর। এরপরেও আপনার আজীবন পর্যন্ত আমাদের থেকে ইচ্ছে করলে আপনি সার্ভিস নিতে পারবেন, বাট সেক্ষেত্রে আপনাকে কিছু কস্ট মানে পার্টসগুলো লাগবে, লাগবে, সেই কস্টগুলো আপনাকে দিতে হবে। তো এটা কোনটার কত দাম হবে? আপনার হায়ারের আপনার 8 কেজি যেটা আমাদের টপ লোডিং, এটা এখন অফার প্রাইস দিয়ে আমরা দিতেছি আপনাদেরকে 28,500 টাকায়। মানে 8 কেজি যেটা মানে টপ লোডিং এটা হবে 28,500 টাকা অফার প্রাইস দিয়ে আমরা দিচ্ছি। আপনার আছে এরপরে আছে 8 কেজি, এটা 9 কেজি হায়ারের ফ্রন্ট লোডিং, এটা কত হবে? এটা আপনারা হচ্ছে এখন আমাদের অফার প্রাইস দিয়ে আপনার 49,900। এরপরে আপনার আমরা সর্বোচ্চ কাস্টমারকে 10% ডিসকাউন্ট দেব। 10% যে অ্যামাউন্ট আসে ওই অ্যামাউন্টে ডিসকাউন্টটা দেব। তারপর মিয়াকো যেটা দেখলাম, মিয়াকো এটা আমাদের অফার প্রাইসে আছে আপনার 46,900, এখন আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র আপনার 39,500 টাকায়। 46,000 ছিল, এখন হলো 39,500। আর ডিজনি যে দুটো দেখে আসলাম, ডিজনি যে দুটো দেখে আসছেন আপনার 8 কেজি দিতেছি আমরা এখন আপনার 24,500। জি, আর আপনার 9 কেজি দিতেছি আমরা 29,500। তো মামুন ভাই, আপনাদের কাছ থেকে আমাদের ভিউয়ার্সরা যদি এই প্রোডাক্টগুলো নিতে চায়, মানে ওয়াশিং মেশিনগুলো যদি নিতে চায়, সেক্ষেত্রে কিভাবে নিতে পারবে? জি, আমাদের অনলাইনে সুবিধা আছে, আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। আপনারা অর্ডার করলে আপনার বাসায় পৌঁছে যাবে। ঢাকার ভিতরে হোম ডেলিভারি হবে? ঢাকার ভিতরে হোম ডেলিভারি হবে, ঢাকার বাইরে আপনার কুরিয়ার ডেলিভারি হবে। সেক্ষেত্রে কিছু টাকা আপনার দিতে হবে, এবং সব সময় আমাদের ওয়াশিং মেশিনগুলো আপনারা হোম সার্ভিস পাচ্ছেন। হোম সার্ভিস এবং হায়ারের যদি হায়ার ব্র্যান্ডের নেন, একেবারে অথরাইজ থেকে আমাদের কাছেও আসা লাগবে না, ফোন দেওয়া লাগবে না। কল সেন্টারের নাম্বার আছে, কল সেন্টারের নাম্বার দিলে ওরা রিকোয়েস্ট রেখে আপনার বাসায় লোক চলে যাবে, হায়ার থেকে একেবারে সরাসরি লোক চলে যাবে। তো আর যদি কেউ আপনাদের শোরুমে আসতে চায়, সেক্ষেত্রে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা একটু বলুন। শোরুমে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোরে 21, 22, 23, 24, 25, 26 নং দোকান। আর তাদের দোকানের নাম হচ্ছে ডিএন স্টোর। আপনারা চাইলে কিন্তু এখানে এসে আপনাদের পছন্দের প্রোডাক্টটি এখান থেকে নিতে পারবেন। হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন কিন্তু এখানে রয়েছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের প্রোডাক্টটি এখান থেকে নিতে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ মামুন ভাই আমাদেরকে এত সুন্দর কিছু প্রোডাক্ট দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে, আপনারা কিন্তু এই ওয়াশিং মেশিন এবং আপনাদের পছন্দের যে কোনো প্রোডাক্ট এখান থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা তাদের শোরুমে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্টটি এখান থেকে নিতে পারবেন। তো পরবর্তীতে কি ধরনের প্রোডাক্টের রিভিউ পেতে চান আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।